হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে গরমে গরমে আইসক্রিম নিয়ে এসেছি। প্রচুর পরিমাণে আইসক্রিম আছে, 4টে আছে। কাঠি আইসক্রিম, রাবড়ি না কুলফি কি লেখা আছে, 4টে করে। রাবড়ি কুলফি আর সাথে আছে বাটি আইসক্রিম আছে, 10 টাকা 20 টাকা মিলিয়ে মিশিয়ে আছে, 15 টাকা দামের। তো চলো শুরু করি। আর যারা আজকে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আইসক্রিমগুলো গলে যাবে। আজকে বেশি কথা বলবো না, আর অবশ্যই পেজটাকে ফলো করে দিও। আর শেষে কিন্তু শাস্তি আছে, কে জেতে সেটাই হচ্ছে দেখার, ঠিক আছে? চলো তাহলে শুরু করি। রেডি? 1 2 3 স্টার্ট। আরে দারুণ লাগছে রাবড়ি কুলফিটা। আমার একটা শেষ, 2 নম্বর। মা ভিতর আছে। আজকে তাড়াতাড়ি খাওয়া যায় বলো? তো 3 নম্বর হয়ে গেছে। গলে যাচ্ছে। আপনাদের কোন আইসক্রিমটা বেশি ভালো লাগে সেটা বলুন, কমেন্ট করো। বাকি আইসক্রিম, ও ইয়েলো কালার, এটা পুরো ম্যাঙ্গো। আমার ভ্যানিলা পুরোটা বাদ করে নিয়েছি। এটা স্ট্রবেরি আর ভ্যানিলা মিক্সড। আমার একটা 20 টাকা দামের ছিল, তার জন্য আমার দুটো 10 টাকা ছিল শরবত, কিন্তু হ্যাঁ এটা 20 টাকা দামের। আমার লাস্ট।
আমার কমপ্লিট সব। দেখো এটা হেভি লাগলো ম্যাঙ্গোটা। আমার ম্যাঙ্গো নেই। সব খেয়ে নিয়েছি, সব কমপ্লিট কাঠি। তো আমি জিতে গেছি, এবার শাস্তিটা অবশ্যই নিয়ে আসছি খুব তাড়াতাড়ি। ঠিক আছে, তোমরা ওয়েট করে বসো, তাড়াতাড়ি আসছি। ঠিক আছে। হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম শাস্তি নিয়ে। আর আজকে আইসক্রিমগুলো না এত তাড়াতাড়ি খেলাম না, ঠিক মজাটাই পেলাম না। মানে তাড়াহুড়ো করে একটু বসে বসে অল্প করে খাওয়াই ভালো, কিন্তু কি করবো, চ্যালেঞ্জ। বলো আইসক্রিম চ্যালেঞ্জ করতে কোনো মজা লাগে না। তোমাদের জন্যই করতে হলো, যে তোমরাই অনেকে বলেছিলে আইসক্রিম চ্যালেঞ্জ করো দিদি, গরম পড়ছে আইসক্রিম চ্যালেঞ্জ করো, তো করলাম। তোমরা অবশ্যই শেয়ার করে দিও। এতগুলো খেলাম, খেয়ে তৃপ্তি মনে হচ্ছে না, মনে হচ্ছে এখনো যদি বসে বসে একটু আস্তে আস্তে। আইসক্রিমটা সত্যি করে তাড়াতাড়ি খাওয়ার জিনিস না, আস্তে আস্তে খাওয়ার জিনিস। তো তোমরা আস্তে আস্তে খেও। আমরা শুধু চ্যালেঞ্জের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে তাড়াহুড়ো করে খেলাম। তো শাস্তি নিয়ে চলেছি, যেহেতু হেরে গেছে ও, এত তাড়াতাড়ি করে খেয়েও। তো শাস্তি আছে, ওকে আজকে একটা জিনিস খেতে হবে। ওকে খেতে হবে আজকে ময়দা দিয়ে আর গোবর দিয়ে খেতে হবে। সব বিষয় গরুকে কেটে গোবর দিয়ে খেতে হবে আর ময়দা দিয়ে। তো চলো, ময়দা নিয়ে এসেছি, থাক গোবরটা তো খাওয়ার জিনিস, তো ময়দা খেতে হবে ওকে। নাও, এরকম চুমুক দিয়ে ময়দা খাও। চুমুক দিয়ে কেউ ময়দা খায় না। হ্যাঁ, চুমুক দিয়ে ময়দা খেতে হবে। চুমুক দিয়ে ময়দা খেতে। আমি ভালো কিছু দিতে পারতাম, ময়দার বদলে আমুল দুধ দিতে পারতাম। খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। দাও, কি করে খাওয়া দেখে দিচ্ছি, জানো, খাও। এইটাই হলো আজকে শাস্তি। আজকে খাও খাইটা কেমন লাগছে বলো তো, মুখটা দেখাও কেমন দিলাম বলো। তো চলো, শাস্তিটা আজকে কমপ্লিট। তোমরা যদি একটু মজা পেয়ে থাকো অবশ্যই শেয়ার করে দিও, লাইক করে দিও। ঠিক আছে, তো টাটা। কেমন লাগছে? তো টাটা।